সো টিভিএস স্ট্রাইকার এই বাইকটির প্রবলেম হলো সামনে একটি ব্যাক সাউন্ড আসতেছে, যেমন কিছু ভেঙে চলে যাচ্ছে। সো এই সাউন্ড আসার কারণটা কি, আজকে আমরা এই ভিডিওতে এটা দেখব। এই দেখুন, সেই সাউন্ডটার হওয়ার কারণ কি, এটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো আশা করছি এই সাউন্ডটি আপনারা শুনতে পেলেন। আর এই সাউন্ডটা হওয়ার কারণ কি, এটা আমরা একদম সংক্ষেপে বুঝে নেই। তো ফার্স্টে হয়তো মনে হয় যে এখানে হচ্ছে বা হেডলাইটের ভিতরে, ঘাড়ের ভিতরে হচ্ছে, বাট এগুলো কোনোটাই না। এটার যে প্রবলেম সেটা হলো ব্রেক ক্যালিভার। এখানে কিন্তু একদম যে ক্যালিভার রাবার এটা নাই, হারাই গেছে। তো মূলত এটারই শব্দ। যদি কখনো এরকম সাউন্ড হয় তাহলে আপনাদের এই জিনিসটা কিন্তু লক্ষ্য করতে হবে যে ক্যালিভারটা ঠিক আছে কিনা, তাহলে কিন্তু